हेलो एवरीवन, सबाई के स्वागत तुम्हारे टेक्निकल एडुकेशन चैनल गोपाल चैटार्जी मैथामेटिक्स। तुम्हारे साथ गोपाल सर। आज के आलोचनार विषय वस्तु त्रिगोनोमेट्री क्लास नम्बर 4 एवं त्रिगोनोमेट्री जो क्लास नम्बर 4 से आलोचना करब आज के ट्रांसफॉर्मेशन फ्रॉम प्रोडक्ट टू सम और डिफरेंस। अर्थात आज के जे जे फर्मुलागुलो तुम्हारा देखते पावे सेखाने कि थाकबे ना फर्मुलागुलो सब प्रोडक्ट अर्थात मल्टीप्लिकेशने थाकबे। तुम्हारा देखते पाच्छो एखाने प्रत्येकटा टर्म देखो प्रोडक्ट बा मल्टीप्लिकेशन फर्मे आछे एवं ट्रांसफॉर्मेशन किसे हबे फर्मुलागुलो सम और डिफरेंस अर्थात प्लस माइनसे एगुलो ट्रांसफॉर्मेशन हबे। तो ये आज के क्लास नम्बर 4 जेटा होच्छे क्लास 3 ते आम्रा आलोचना करेछिलाम पार्ट 1। तो आजकल होच्छे सेई टॉपिकेर पार्ट 2। तो तुम्हारा जरा आज के ये क्लासटा नतून देखो तादेरके बोलबो जे पार्ट 1 अवश्य देखे तुम्हारा पार्ट 2 देखो। एवं त्रिगोनोमेट्री जरा डिप्लोमा फार्स्ट सेमे आछो तुम्हारा सबाइकेई बोलछि जो त्रिगोनोमेट्री प्रत्येक क्लास किन्तु तुम्हारे काछे खूब ही इम्पोर्टेंट यही कि तुम्हारा जो डेरिवेटिव एर पर जो तुम्हारा इंटीग्रेशन करबे सेखाने त्रिगोनोमेट्री नॉलेज जदि ना थाके ताहले प्रचुर किन्तु प्रॉब्लेम है प्रत्येक बचर। तो त्रिगोनोमेट्री प्रत्येक क्लास किन्तु ठीक ठाक करे तुम्हारा बोझार चेष्टा करबे। जदि कोनो जायगाय किछु प्रॉब्लेम है अवश्य आमार साथे शेयर करबे। तो क्लासे आसि आज के आमरा त्रिगोनोमेट्री क्लास नम्बर 4। प्रत्येक फर्मुला एखाने किसे थाकबे प्रोडक्टर आकारे फर्मुलागुलो कन्वर्ट बा ट्रांसफॉर्मेशन किसे हबे प्लस माइनसे। तो प्रथम जो फर्मुलाटा टू साइन ए कॉस बी और द्वितीय जो फर्मुलाटा आमरा देखते पाच्छी जे टू कॉस ए साइन बी अर्थात एखाने किन्तु प्रत्येक फर्मुला स्टार्टिंग आछे टू दिए। द्वितीयत एक साइनर अंगेल एक कॉसर अंगेल एक कॉसर अंगेल और द्वितीयत एखाने आछे साइनर अंगेल। तोमादेर एबार कोश्चन होते पारे जे कोनटाके आमरा ए नेब कोनटाके आमरा बी नेब। तो फर्मुला स्टार्ट करार आगे एई जे कन्सेप्ट सेटा एकटु देखे राखो। धरो एरकम करे एकटा कोनो एग्जांपल आछे जे टू साइन 40 डिग्री कस 20 डिग्री आरो एकटा एग्जांपल आछे जे टू कस 30 डिग्री कस साइन 70 डिग्री। तो किभाबे तोमरा फर्मुलागुलो एखाने अप्लाई करबे आरो एकटा धर एग्जांपल आछे जे टू एखाने आछे साइन 40 डिग्री कस 80 डिग्री। तो प्रथमे देखो ए अंगेल बोलते कि बोझाच्छे ना दुटो अंगेलेर मध्ये जे अंगेलटा बड़ो थाकबे सेटाके आमरा धरबो ए तार थेके जेटा छोटो हबे सेटा हबे बी। तो प्रथम जे दुटो एग्जांपल देखते पाच्छो देखो साइनेर अंगेलटा एखाने बड़ो आछे कसेर अंगेलटा छोटो आछे। এখানেও সাইনের অ্যাঙ্গেলটা বড় আছে কসের অ্যাঙ্গেলটা ছোট আছে। তাহলে এই দুটো যে এক্সাম্পল সেখানে আমরা কোন ফর্মুলাটা অ্যাপ্লাই করব টু সাইন এ কস বি। ফর্মুলাটা কি হবে সাইন এ প্লাস বি প্লাস সাইন এ মাইনাস বি। তো যখনই এই টাইপের প্রবলেমগুলো ফর্মগুলো পুট করবে আগে দেখে নেবে যে কার অ্যাঙ্গেলটা বড় আছে। দেখো এখানেও সাইনের অ্যাঙ্গেলটা বড় কসের অ্যাঙ্গেলটা ছোট, এখানে দেখো সাইনের অ্যাঙ্গেলটা বড় কসের অ্যাঙ্গেলটা ছোট। তাহলে এই টাইপের প্রবলেমের ক্ষেত্রে ফর্মুলাটা কিভাবে অ্যাপ্লাই করবে না সাইন এ প্লাস বি অর্থাৎ 60 ডিগ্রি প্লাস সাইন এ মাইনাস বি অর্থাৎ 20 ডিগ্রি। এখানেও সেম সেকেন্ড যে ফর্মুলাটা দেখো টু কস এ সাইন বি অর্থাৎ এখানে সাইন কসের অ্যাঙ্গেল থাকবে। তো কসের অ্যাঙ্গেলটা যদি বড় হয় সাইনের অ্যাঙ্গেলটা যদি ছোট হয় তাহলে কিন্তু এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করব। যেমন দেখতে পাচ্ছ এখানে যে এই যে এক্সাম্পলটা দিয়েছি টু দেখো সাইন 40 ডিগ্রি কস 80 ডিগ্রি অর্থাৎ কসের অ্যাঙ্গেলটা বড় আছে সাইনের অ্যাঙ্গেলটা ছোট আছে। তাহলে এখানে টু কস এ সাইন বির ফর্মুলা অ্যাপ্লাই হবে। কিভাবে অ্যাপ্লাই করব এই যে ফর্মুলাটা ছিল একই ফর্মুলা সাইনের অ্যাঙ্গেল বড় থাকলে এখানে প্লাস হবে কসের অ্যাঙ্গেল বড় হলে এখানে মাইনাস হবে। অর্থাৎ ফর্মুলাটা কীরকম হবে সাইন এ প্লাস বি মাইনাস সাইন এ মাইনাস বি। তাহলে এই ফর্মুলাটার ক্ষেত্রে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে সাইন এটা হচ্ছে এ এটা হচ্ছে বি এ প্লাস বি মাইনাস সাইন এ মাইনাস বি অর্থাৎ 40 ডিগ্রি। তো এইভাবে তোমরা প্রবলেমগুলোতে ফর্মুলাগুলো অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার আগে শুধুমাত্র দেখে নিও
যে কোন রেশিওর অ্যাঙ্গেলটা বড় আছে, যে বাকি দুটো আমাদের ফর্মুলা টু কস এ কস বি টু সাইন এ সাইন বি। এখানে দেখতেই পাচ্ছ যে এই দুটো ফর্মুলা থেকে এই দুটো ফর্মুলা একদমই আলাদা, দুটোই আছে কসের অ্যাঙ্গেল, দুটোই আছে সাইনের অ্যাঙ্গেল। তো এখানে কসের অ্যাঙ্গেল বড় ছোট দেখার দরকার নেই, যেটা বড় হবে সেটা হবে কস এ, যেটা ছোট হবে সেটা হবে কস বি। একই রকমভাবে টু সাইনে যেটা বড় অ্যাঙ্গেল সেটা হবে সাইনে, সাইনে যেটা ছোট অ্যাঙ্গেল সেটা হবে সাইন বি। তো ফর্মুলাটা কি, কসের প্রপার্টিটা সবসময় আলাদা হয়, যখন দুটোই কসের অ্যাঙ্গেল হবে তখন হবে এটা হবে কস এ প্লাস বি প্লাস কস এ মাইনাস বি, যখন দুটোই সাইনের অ্যাঙ্গেল থাকবে তখন ফর্মুলাটা হবে আমাদের কস এ মাইনাস বি মাইনাস কস এ মাইনাস বি। তো সাইনে কস বির ক্ষেত্রে যে ফর্মুলাটা সেটা দুটোই হবে সাইনের ফর্মুলা, টু কসে কস বি টু সাইনে সাইন বি, এই যে দুটো ফর্মুলা সেটা হবে কসের ফর্মুলা। তো এই যে আমাদের প্রোডাক্ট থেকে সাম বা ডিফারেন্সে যাওয়া, তো এখানে কি কি টাইপের এক্সাম্পল আমরা দেখি, চলো আমরা এই সেশনে দেখে নিই। তো যে যে এক্সাম্পলগুলো তোমাদের ডিপ্লোমা ফার্স্ট সেমিস্টারের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, ফার্স্ট এক্সাম্পল দেখো, ভ্যালু অফ সাইন 15° ইন্টু সাইন 75° ইজ। তো এই প্রবলেমে দেখো দেখতেই পাচ্ছ যে চারটে অপশন দেওয়া আছে, তো আমাদের যে অ্যাঙ্গেলটা বড় সেটাকে আমরা ফার্স্টে লিখলাম, কারণ যেহেতু দুটো অ্যাঙ্গেলই ইন্টু আকারে আছে, অর্থাৎ 2 ইন্টু 3 যদি থাকে তাহলে সেটাকে আমরা 3 ইন্টু 2 লিখতেই পারি। এবার দেখো, অর্থাৎ এটা সাইনে সাইন বির ফর্মে আছে। ম্যাক্সিমাম স্টুডেন্টস যেটা ভুল করে, তো ফর্মুলাটা কিন্তু তখনই হবে যখন আমাদের 2 সাইনে সাইন বি হবে। তাহলে 2টা যেহেতু আমরা ধার নিলাম, তো 2টা এখানে শোধ করতে হবে, তবেই কিন্তু এই যে ফর্মুলা সেটা তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো হাফ 2 সাইনে সাইন বি মানে হচ্ছে কস এ মাইনাস বি, অর্থাৎ 75° মাইনাস 15°। এই যে প্লাস বা মাইনাস এভাবে দুটো অ্যাঙ্গেলকে যে লেখা হচ্ছে, এই সম্পূর্ণ ক্যালকুলেশনটা কিন্তু তোমরা খাতায় কিন্তু ইউজ করবে। মাইনাস কস এ প্লাস বি, অর্থাৎ 75° প্লাস 15°, হাফটা হাফই থাকলো। ক্যালকুলেশন করলে দেখতেই পাচ্ছ যে কস 75° মাইনাস 15° মানে হচ্ছে 60°, মাইনাস কস এটা হচ্ছে যাচ্ছে 90°। আমরা সবাই এতদিনে নিশ্চয় জেনে গিয়েছি যে কস 90°-র ভ্যালু হচ্ছে আমাদের 0, তাই এই পার্টটা থাকছে না। কস 60°-র ভ্যালু হচ্ছে হাফ, তো হাফ ইন্টু হাফ, ফাইনালি আমাদের যে অ্যান্সারটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে 1/4। তাহলে এই প্রবলেমের সঠিক যে অ্যান্সার সেটা হচ্ছে 1/4। পরবর্তী এক্সাম্পলে যদি আমরা যাই, ইফ 13θ ইজ ইকাল টু পাই, প্রুভ দ্যাট 2 cos 9θ কস থিটা প্লাস কস 5θ কস 3θ ইজ ইকাল টু 0। এটা আমাদের প্রুফ করতে হবে। তো এটা হচ্ছে প্রবলেমটার LHS, সবসময় কী করবে যে মাল্টিপ্লিকেশন বা প্রোডাক্ট আকারে যে ফর্মটা থাকে সেটাকে সবসময় ইন জেনারেল তোমরা আনচেঞ্জ রাখবে। এবার এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কস সি প্লাস কস ডি, এই ফর্মুলাটা আমরা ত্রিকোণমেট্রি ক্লাস 3 পার্ট 1 শিখেছিলাম। যদি যারা নতুন দেখছো তারা ওই ক্লাসের লিঙ্কটা আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তো সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো কস সি প্লাস কস ডি মানে হচ্ছে 2 cos c + d, অর্থাৎ 5θ + 3θ/2 ইন্টু কস সি মাইনাস ডি, অর্থাৎ 5θ - 3θ/2। একটু নর্মাল যদি এখানে ক্যালকুলেশন করি, তাহলে 2 cos 9θ cos θ + 2 cos, এখানে দেখতে পাচ্ছ এটা যে 8θ/2 মানে হচ্ছে এখানে 4θ, আর এখানে হয়ে যাচ্ছে কস থিটা। দেখো 2 2, এখান থেকে 2 কমন যাচ্ছে, কস থিটা কস থিটা, তাহলে কস থিটাটাও আমাদের কমন যাচ্ছে, পরে কি থাকছে 2 cos 9θ + cos 4θ। তাহলে 2 cos θ, এখানেও সেম কস সি প্লাস কস ডির ফর্মুলা আমরা অ্যাপ্লাই করব। ফর্মুলাটা কি, 2 cos c
प्लस डी बाई टू इंटू कॉस सी माइनस डी बाई टू ताहले टू इंटू टू फोर कॉस थीटा। एखाने देखो आगे बारे जेमन इवेन नम्बर छिलो बोले भागफलटा मिले गिएछिलो एखाने होच्छे थार्टीन थीटा बाई टू तो एटा किन्तु कोनो रकम भावेई 6.5 थीटा एभावे कोनो किछु लिखबे ना 13 थीटा बाई टू ही राखते होबे এবং এখানে কত থাকবে যে cos 5 থিটা বাই 2 একটু লক্ষ্য করে দেখো এখানে যে 13 থিটা হচ্ছে পাই তাহলে 13 থিটা বাই 2 এটা আমরা লিখতে পারি যে পাই বাই 2 ওকে তো পাই বাই 2 মানে হচ্ছে আমাদের পাই হচ্ছে 180 ডিগ্রি বাই 2 মানে হচ্ছে 90 ডিগ্রি তাহলে পাই বাই 2 মানে হচ্ছে আমাদের 90 ডিগ্রি তাহলে এখানে পড়ে থাকছে cos 90 ডিগ্রি ইনটু cos 5 থিটা বাই 2 कॉस 90 डिग्री वैल्यू जीरो ताले जीरो साथे आरो जा किचु गुण आकर है थाकुक तार फाइनल आंसर टा कोतो होबे जीरो इडाइ चिलो आमादेर आरएचएस तो इजिकल टू दिए तो माँ के लिखते होबे आरएचएस ब्रैकेट एंड मोंडे लिखते होबे प्रूफ्ड कारण जेहितु प्रॉब्लम टा आम्रा एलएचएस दिए स्टार्ट कोरे चिला तो इडाइ चिलो आमादेर एग्जांपल नंबर टू एबार आसछि आम्रा एग्जांपल नंबर थ्री ते क्वेश्चन नंबर बा एग्जांपल नंबर थ्री एवं फोर तुम्हारे डिप्लोमा फर्स्ट सेमिस्टारे जोनो खूबी इम्पोर्टेंट कारण प्रत्येक बच्चों आइदर ए थ्री नंबर एग्जांपल बा एग्जांपल नंबर फोर ऐटा तुम्हारे प्राय एक बच्चों अंदरून तो राशे तो किभाबे ए टाइपे प्रॉब्लम गुलो तुमरा सॉल्व करबे चलो ए क्लासे आम्रा देखे दी तो फर्स्ट जे प्रॉब्लम टा जे कॉस 20 डिग्री कॉस 40 डिग्री इंटू कॉस 60 डिग्री इंटू कॉस 80 डिग्री इज इक्वल टू देवा आछे 1/16 एटा आमादेर प्रूफ करते होबे तो प्रॉब्लमटार एलएचएस थेके आमरा एकटा जिनिस बुझते पाच्छी जे चारटे जे अंगेल देखते पाच्छो एर मध्ये कॉस 60 डिग्री वैल्यू आमादेर सबार जाना तो जे वैल्यूटा आमरा जानी सेटा फार्स्टे पुट करलाम अर्थात कॉस 60 डिग्री होये गेल हाफ ताहले पोरे कि थाकछे कॉस 20 डिग्री कॉस 40 डिग्री कॉस 80 डिग्री এই দুটো অ্যাঙ্গেলকে যদি আমরা একটা ব্র্যাকেটের মধ্যে লিখি তাহলে কসে কস বি দেখতে পাচ্ছি কিন্তু টুটা নেই তো আমাদের করতে কি হবে হাফ তো ছিলই টুটাকে এখানে ধার নিয়ে টুটা শোধ করছি যেটা বড় অ্যাঙ্গেল সেটাকে সামনে লিখছি তারপর আমরা ছোট অ্যাঙ্গেলটাকে লিখছি এবং লাস্টে যে অ্যাঙ্গেলটা দেখতে পাচ্ছ কস 80 ডিগ্রি তাহলে এখানে থাকছে 1/4 এবং আমরা এখান থেকে পাচ্ছি দেখো টু কসে কস বি এই টাইপের প্রবলেমগুলো এক্সাম্পলগুলো একটু দেখে নাও যে কিভাবে সলভ হচ্ছে বেসিক্যালি কিচ্ছু ভয় পাওয়ার কিন্তু কোনো জায়গা নেই টু কস এ কস বি অর্থাৎ কস এ প্লাস বি তাহলে এটা হয়ে যাচ্ছে 60 ডিগ্রি প্লাস কস এ মাইনাস বি অর্থাৎ এখানে হয়ে গেল আমাদের 20 ডিগ্রি ইন্টু কস 80 ডিগ্রি তাহলে এখানে 1/4 কস 60 ডিগ্রির ভ্যালু যদি পুট করি তাহলে 1/2 प्लस कॉस 20 डिग्री इनटू लास्टे हमरा लिखबो कॉस 80 डिग्री ब्रैकेटटा किन्तु ब्रैकेटेर मध्ये ही राखबे एबार ए ब्रैकेटटा हमरा भांगछी ताहले 1/4 इनटू 1/2 इनटू कॉस 80 गुण होबे ताहले 1/4 इनटू 1/2 होच्छे 1/8 एखान थेके हमरा पाच्छी कॉस 80 डिग्री प्लस 1/4 इनटू कॉस 20 इनटू कॉस 80 ताहले 1/4 कॉस 20 इंटू कॉस 80 डिग्री एखाने एकटा मात्र अंगेल आछे तोमरा देखतेई पाच्छो ताहले एखानटा जेमन आछे आमरा एखानटा सेरकमई राखबो अर्थात 1/8 कॉस 80 डिग्री प्लस एखाने देखो जदि आमरा ब्राकेट दिए दी कॉसे कॉस बी मतो देखते किन्तु टू टर्मटा नेई ताहले एखाने 1/4 इंटू टू करे टूटा एखाने शोध करब बड़ो अंगेलटाके आगे लिखब तारपर आमरा छोटो अंगेलटाके लिखछि তাহলে এখান থেকে দেখো কত পাচ্ছি 1/8 cos 80 ডিগ্রি প্লাস 1/8 এখানে পাচ্ছি 2 cos a cos b অর্থাৎ cos a plus b মানে হচ্ছে 100 প্লাস cos a minus b অর্থাৎ পাচ্ছি আমরা 80 minus 20 হচ্ছে 60 তাহলে 1/8 cos 80 ডিগ্রি প্লাস 1/8 cos 100 ডিগ্রি প্লাস 1/8 ইনটু cos 60 হচ্ছে হাফ আইদার এবার তুমি cos 80 টাকে চেঞ্জ করো বা cos 100 টাকে চেঞ্জ করো তো ইন জেনারেল যেটা খুশি একটা চেঞ্জ করলে কিন্তু অ্যানসারটা আসবে
কিভাবে আসবে এই সাইডে দেখে নাও। ধরো cos 100 আছে, এটাকে আমরা লিখতে পারি যে cos 90 ডিগ্রি ইনটু 2 মাইনাস 80, অর্থাৎ 180 মাইনাস 80 করলে 100ই হয়। তাহলে 90 ডিগ্রির সাথে ইভেন আছে, কোয়াড্রেন্টের ফর্মুলা অ্যাপ্লাই হচ্ছে। কসটা কস থাকবে, কসের অ্যাঙ্গেলটা হবে 80। এখানে যে অল সাইন ট্যান কস 90 ডিগ্রি ইনটু 2, এটাই ঘরে মাইনাস মানে এখানেই থাকবে, তো সাইনের ঘরে কস আছে মানে এখানে হয়ে যাবে মাইনাস কস 80। তাহলে আমরা কত এখান থেকে পাচ্ছি দেখো, 1/8 কস 80 ডিগ্রি। কস 100 মানে হচ্ছে মাইনাস কস 80, তাহলে 1/8 কস 100 মানে হচ্ছে মাইনাস 1/8 কস 80 ডিগ্রি প্লাস 1/16। তাহলে এই দুটো টার্ম আমাদের দেখো ক্যান্সেল হয়ে যাচ্ছে, তো ফাইনালি আমরা পেয়ে যাচ্ছি কত, 1/16। এটাই আমাদের আর এইচ এস, তো ইজিক্যাল টু লিখবে আর এইচ এস, ব্র্যাকেটের মধ্যে লিখবে প্রুভড। এই যে এক্সাম্পল যেটা এইমাত্র সলভ করা হলো, তোমরা দুটো জিনিস খেয়াল রাখবে, অর্থাৎ এই যে পার্টটা যে কোনো একটা অ্যাঙ্গেল চেঞ্জ করলেই মাইনাস চলে আসবে, আর সেকেন্ডলি যে ফর্মুলাগুলো অ্যাপ্লাই হচ্ছে, টু কস এ কস বি, টু কস এ কস বি, বাস। নেক্সট যে টাইপ, এখানে যেমন সবগুলো কসে ছিল বলে টু কস এ কস বি ইউজ হলো, ওখানে ঠিক উল্টো হবে, টু সাইন এ সাইন বি ইউজ করতে হবে। তো কীভাবে ইউজ করে প্রবলেমটা সলভ হবে চলো আমরা দেখে নিই। তো প্রবলেমের এল এইচ এস যেটা আছে, এখানে চারটি অ্যাঙ্গেল দেখতে পাচ্ছি, 20, 40, 60, 80। প্রুভ করতে হবে 3/16, এর মধ্যে সাইন 60 ডিগ্রির ভ্যালু হচ্ছে √3/2, তাহলে পরে কি থাকছে, সাইন 20, সাইন 40 আর সাইন 80। এবার দেখো এই দুটো অ্যাঙ্গেলকে যদি আমরা ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিই, তাহলে আমাদের কি পাচ্ছি, 2 sin A sin B, কিন্তু এখানে 2 নেই, তাহলে এখানে ফার্স্টে আমাদের 2টাকে ধার নিয়ে 2 করে বড় অ্যাঙ্গেলটাকে প্রথমে লিখব, তারপর আমরা ছোট অ্যাঙ্গেলটাকে লিখব, ইনটু লাস্টে যেটা আছে অর্থাৎ সাইন 80 ডিগ্রি। এবার তোমরা একটু দেখে নাও যে √3/4। এবার দেখো 2 sin A sin B ফর্মুলা কি, কস এ মাইনাস বি অর্থাৎ 20 ডিগ্রি মাইনাস কস এ প্লাস বি অর্থাৎ 60 ডিগ্রি ইনটু সাইন 80 ডিগ্রি। এবার √3/4, কস 20-র ভ্যালু কস 20 থাকবে, কস 60-র ভ্যালু 1/2 ইনটু সাইন 80 ডিগ্রি। ব্র্যাকেটটা ভাঙছি দেখো, √3/4 কস 20 ডিগ্রি ইনটু সাইন 80 ডিগ্রি মাইনাস √3/4 × 2 মানে হচ্ছে 8 sin 80 ডিগ্রি। এখানে একটাই মাত্র অ্যাঙ্গেল আমরা দেখতে পাচ্ছি, তাই যেমনটি আছে সেরকমই আমরা কিন্তু রাখবো। এবার এখানে দেখো সাইনের অ্যাঙ্গেলটা বড়, কসের অ্যাঙ্গেলটা ছোট, অর্থাৎ সাইনে কস বি ইউজ হবে, টুটা শুধুমাত্র নেই। তাহলে √3/4 × 2, এখানে 2 করে যেটা বড় অ্যাঙ্গেল সেটাকে আমরা সামনে লিখবো, তারপর যেটা ছোট অ্যাঙ্গেল তারপরে লিখবো। এক্সাম্পলটা যতবার প্র্যাকটিস করবে নিজেই নিজে এক্সাম্পলটা নিজেই বানাতে পারবে, কিন্তু এক্সাম্পলটা খুবই ইম্পর্টেন্ট, কনসেপ্টটাও খুবই ইম্পর্টেন্ট। তাহলে এখানে হয়ে যাচ্ছে √3/8, সাইনের অ্যাঙ্গেলটা বড়, কসের অ্যাঙ্গেলটা ছোট, একটু আগে শিখলে সাইন এ প্লাস বি প্লাস সাইন এ মাইনাস বি অর্থাৎ হয়ে যাচ্ছে এটা, এখানে হয়ে যাচ্ছে 60, কারণ 80 ডিগ্রি মাইনাস 20 ডিগ্রি করলে হয়ে যাচ্ছে 60, মাইনাস √3/8 সাইন 80 ডিগ্রি। তাহলে √3/8 সাইন 100 ডিগ্রি, সাইন 60-র ভ্যালু হচ্ছে √3/2 ইন্টু √3/8, তার মানে 3/16 মাইনাস √3/8 সাইন 80। সেম কনসেপ্ট এখানে চলে এসো, যে এখানে যেমন আমরা কস 100টাকে চেঞ্জ করলাম, তো এখানে যদি আমরা একই রকমভাবে সাইন 100টাকে চেঞ্জ করি, তার মানে হচ্ছে সাইন 90 ডিগ্রি ইনটু 2 মাইনাস 80, কারণ 180 মাইনাস 80 করলে 100ই থাকবে, 90 ডিগ্রির সাথে ইভেন আছে, সাইনটা সাইন থাকবে, সাইনের অ্যাঙ্গেল হবে 80, 90 ডিগ্রি ইনটু 2 মানে সাইনের ঘরে সাইন আছে, এটা হয়ে যাবে পজিটিভ, তাহলে সাইন 100 মানে হচ্ছে সাইন 80। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি √3
সাইন 80 কসের ক্ষেত্রে কিন্তু এটা মাইনাস হয়েছিল সাইনের ঘরে সাইন আছে বলে এখানে কিন্তু প্লাস হচ্ছে প্লাস 3/16 মাইনাস রুট ওভার 3/8 সাইন 80 ডিগ্রি রুট ওভার 3/8 সাইন 80 রুট ওভার 3/8 সাইন 80 ক্যান্সেল হয়ে যাচ্ছে ফাইনালি আমরা পাচ্ছি 3/16 এটাই ছিল দেখো আমাদের RHS তাহলে লিখবো RHS ব্র্যাকেটের মধ্যে লিখবো আমরা প্রুভড খুবই ইম্পর্টেন্ট দুটো এক্সাম্পল এই যে টপিক এই টপিকে কিন্তু অনেক টাইপের এক্সাম্পল কিন্তু নেই বেসিক্যালি এই যে চারটে টাইপের এক্সাম্পল ছিল আমাদের ডিসকাশন হলো তো যার এরপর যদি কারো কিছু কোয়েশ্চেন থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে কমেন্ট করে জানাতে পারো আজকের এই ক্লাসটি তোমাদের এতটুকুই চ্যানেলে যারা নতুন আরও এরকম ক্লাস চাইলে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারের সাথে ম্যাথের সাথে যুক্ত হতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখে দিও সবাই খুব ভালো থেকো আনন্দে থেকো ধন্যবাদ।